আজকে আমরা আলোচনা করব যে সদ্য যদি কারো ঠান্ডা লেগে থাকে বা যদি কারো সর্দি হয়ে থাকে তো তারা কীভাবে একটা ঘরোয়া একটা বেসিক ট্রিটমেন্টের মাধ্যমে তারা কিন্তু ঠিক করতে পারে। প্রথম অবস্থায় যদি কারো ঠান্ডা লেগে থাকে তারা কিন্তু ওষুধ না খেয়েও কিন্তু সেটা ঠিক করতে পারবে এবং সর্দি কিংবা ঠান্ডা লাগা এগুলো তারা কমিয়ে রাখতে পারবে। তো দেখুন, চ্যানেলে এইরকমই টিপস নিয়ে আলোচনা করা হয়। তো চ্যানেলে যারা নতুন হয়ে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন আমরা প্রথম আজকে দেখে নিই যে আমাদের সেই মূল বিষয়টা কি বা মূল জিনিসটা কি সেটা আমরা দেখে নিই। তো দেখুন, ফার্স্ট অফ অল যেটা জানবো যে যদি কারো ঠান্ডা লেগে থাকে তো তারা কীভাবে প্রথম অবস্থায় যদি ওষুধ না খেয়ে ঘরে যদি আমরা স্টিম ভেপোরাইজার বা যদি গরম জলের ভাপ যদি নিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কিন্তু সেটা আমরা কমিয়ে রাখতে পারবো। সেটা কিভাবে নেব? দেখুন, স্টিম ভেপোরাইজার যখন নেওয়া হবে, যখন আমাদের পুরো এন্ট্রান্স এই মুখের এই জায়গাটা থেকে কিন্তু আমাদের ভেপারটা নিতে হবে। সেটা আপনি যদি কোনো নিজেদের গ্যাস হতে পারে কিংবা স্টোভ হতে পারে, যে কোনো জায়গায় যদি আপনারা কোনো জল বসিয়ে সেখান থেকে আপনারা স্টিমটাকে নিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা কোনো স্টিম ভেপোরাইজার কিনে নিতে পারেন। স্টিম ভেপোরাইজার হচ্ছে এরকম দেখতে। আমি অলরেডি একটা জল দিয়ে এটাকে প্রিপেয়ার করে রেখেছি, যেটা আমি ডেমনস্ট্রেশনটা দেখাবো। স্টিম ভেপোরাইজার আপনি নিতে পারেন। এটা নিলে কিন্তু আপনাদের প্রপার যদি আপনাদের ঠান্ডা লাগার সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা থেকে কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। এর জন্য কিন্তু আপনাদের আলাদা কোনো ওষুধ নিতে হবে না। এবার এটার মধ্যে 3-4টে হেড দিয়ে রাখে, যেগুলো আমাদের কীভাবে নিতে হবে সেগুলো আমি সব দেখিয়ে দেবো। তো জন্য আমরা দেখে নিই যে এই স্টিম ভেপোরাইজারটা আমরা কীভাবে কাজ করে কিংবা এর অ্যাকচুয়াল কাজটা কীভাবে করে সেটা দেখে নিই। এবার দেখুন, স্টিম ভেপোরাইজার যখন আপনারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 3টে হেড দিয়ে দেবে, যেটা কি আপনাদের ছোটো একটা মিনি হেড দেবে, একটা পুরো মাস্কের জন্য একটা দেবে, আর শুধুমাত্র নোসপিনটার জন্য একটা দেবে। এটা দিয়ে আপনার ঠিক এই জায়গাটাতে আপনার এখানে প্লেস করতে হবে। এটা এবার বলে দিই 3টে হেডের 3টে কোনটা কী কাজ বলে দিচ্ছি। যখন আপনারা পুরো ফেসটা থেকে নেবেন, নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে পুরো ফেসটাতে যখন আপনারা ভাবটা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই বড় প্যাডটা কিন্তু লাগবে, বড় পটটা লাগবে। এবার কি হয়, এই সরুটা দিলে কী হবে, এটা একটা স্টিক সরুভাবে বেরোবে। সেটা যদি আপনারা পার্টিকুলার কোনো জায়গায় নিতে চান, যদি আপনারা ঘুরিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। আর এটা কি হচ্ছে, এটা হচ্ছে আপনাদের প্রপার কিন্তু আপনাদের নাকের যে পুরো নাকের এখানে সেট আপ করে দিলে এইভাবে কিন্তু নাকে এটা নিতে হবে, নিলে স্টিমটা পুরো এর উপর থেকে আসবে। তবে আমি রেকমেন্ড করবো যে এইটা যাতে না নেওয়া হয়, কারণ এটাতে প্রচুর হিট হয়, সেক্ষেত্রে এটা রাখাটা চাপ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন যদি আপনাদের সম্ভব হয়, যদি আপনারা পেরে যান এটা করতে পারেন, অসুবিধা নেই। তাই শুরু করছি। প্রথমে যখন আমরা প্লাগটা যখন দেবো, এই জলটা একটু হিট হতে একটু সময় নেবে। এবার যদি পুরো ফেসটা থেকে আমার নিতে হয় সেক্ষেত্রে অবশ্যই এইটা লাগাবো। আমি আগে দেখিয়ে দিই, যখন স্টিমটা যখন বেরোবে একটুখানি সময় লাগবে এটা। এবার দেখুন, এখান থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু স্টিম বেরোনো শুরু হয়েছে। জল যে এর ভিতরে ফুটছে এটা কিন্তু বোঝাই যাচ্ছে স্টিমটা বেরোচ্ছে। দেখুন এখানে স্টিমটা কিন্তু এখান থেকে বেরোচ্ছে। যখন আমি মূল প্যাডটা যখন লাগাবো, বড়ো প্যাডটা যখন লাগাবো, এখানে আপনি আরও ভালো বুঝতে পারবেন এটা। এটা থেকে দেখুন এবার পুরো স্টিমটা যে বেরোচ্ছে পুরো বোঝা যাচ্ছে এখান থেকে। এবার এটা কীভাবে নিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাকে জাস্ট শুধু আপনার কাছে গিয়ে মুখটাকে জাস্ট এর উপরে রাখতে হবে। এবার এই হিটটা আপনি কেমন নিতে পারবেন সেই অনুযায়ী বুঝে করতে হবে। বেশি হিট হলে আপনি ডিস্টেন্সটাকে ফেসের ডিস্টেন্সটা এর থেকে ঠিক জায়গায় রাখবেন, খুব যেটা আপনি সহ্য করতে পারবেন আর কি। এইভাবে রেখে আপনি কী করবেন, যেটা দিয়ে নাক দিয়ে এবং মুখ দিয়ে এটাকে স্টিমটাকে ইনহেল করবেন, যেটা কি ইনহেল করলে কী হবে, আপনার পুরো স্টিমটা কিন্তু আপনার শরীরে ঢুকবে বা আপনার নাকের মধ্যে থেকে যাবে, যেটা কি যেখানে আমাদের প্যাকটাফ যে কফ যেগুলো থাকে কিংবা সর্দি যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটা কিন্তু বেরিয়ে আসবে, কিংবা এটাকে অনেকটা রিলিফ পাবেন এর থেকে, যে বদ্ধ নাক থেকে যেটা প্রবলেম যেটা হয় আর কি, যেটা কি এরকমভাবে। এই ডিস্টেন্সটা কিন্তু বারবার বলছি, ডিস্টেন্সটা কিন্তু আপনাদের সাধ্য মতো যেটা আপনারা রাখতে সহ্য করতে পারবেন। এটা যখনই নেবেন এটা কিন্তু আপনাদের পুরো চোখ মুখ পুরো কিন্তু ঘেমে কিন্তু একাকার হয়ে যাবে।
একইভাবে যদি আমরা এটা স্টিকটা মানে যদি সরু যেটাকে থাকে সেটাকে যদি দিই সেটা কী হবে, যদি আমরা এটাকে দিয়ে থাকি এটা কিন্তু একটা দিক থেকে কিন্তু বেরোবে। এটা দেখুন এটা কিন্তু উপরের দিকে যাবে না, পুরো ডিরেক্ট কিন্তু আমার দিকে কিন্তু আসবে। আমি এখানে বসে থাকলে কিন্তু এটা কিন্তু আমাকে কিন্তু দেবে, এটা স্টিমটা কিন্তু এইদিকে একই দিকে আসবে। এটা কিন্তু আপনি একইভাবে বসে যদি আপনারা পার্টিকুলার শুধুমাত্র এই জায়গাটাকে নিতে চান এটা কিন্তু দূরের থেকে আপনি এটা করতে পারেন, নিতে পারেন। সেই জন্য আমি রেকমেন্ড করবো দুটো হয় এটা না হলে এটা, এই দুটো করতে পারেন। আর এটাতে করতে পারেন, এটাতে পার্টিকুলারলি নাকের জন্য নাক এবং মুখের জন্য, কিন্তু এটা করতে গেলে প্রচুর চাপ হয়ে যায়, কারণ আপনার নাকে এটা ঢেকে করতে হবে, তো প্রচুর চাপ হয়ে যায়। সেক্ষেত্রে এই দুটো করলেই ভালো। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখুন মোটামুটিভাবে একটা বোঝাতে পারলাম যে যদি করে সর্দি লেগে থাকে, ঠান্ডা লেগে থাকে, তাহলে স্টিম টেম্পারেচারের সাহায্যে কিন্তু সেটাকে কিন্তু কমিয়ে রাখতে পারবে এবং সেই জন্য কোনো ওষুধ লাগবে না, কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি আপনার কারো এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর তারা এটা নিয়ে কেমন ফল পাচ্ছেন সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।